কোয়ালিটি ফুল মাল। আর আমাদের কাছে এই একটা আছে আপনার এই 1 লিটার থেকে বেশি পানি আসবে। আচ্ছা, লিটারের উপরে কিন্তু আপনার রেট হয় না। আচ্ছা, রেটটা হয় কিসের উপরে ভাই? হ্যাঁ, একটু বলি আপনাকে। রেটটা হয় হলো এই তারটার উপরে। যেহেতু তার দিছি 40-76, এক একটা পাশে 40টা করে গ্যাস। আচ্ছা, পিভিসি যদি 1 নম্বর হয় তাইলে কিন্তু রেটটা লিটারে ডিফারেন্স হয়। যেমন 1 লেভেল 2 নম্বর আছে মার্কেটে ব্যাপকভাবে ছড়াই গেছে। ভিতরে অ্যালুমিনিয়াম দিয়ে, অ্যালুমিনিয়ামের তার দিয়ে তারা নকল বাজারজাত করতেছে। খুব সাবধান আছে, যেটা পানি গরম করবে এটা অ্যালুমিনিয়াম কি না। যারা অসাধু ব্যবসায়ী তাদেরকে রিকোয়েস্ট থাকবে ভাই আপনারা কারো মাল নকল করবেন না, আর কারো মাল 2 নম্বরই করবেন না। আর একদম আমাদের ডাইসের মাল আমরা নিজস্ব উৎপাদনকারী, সারা বাংলাদেশে পাইকারি হোলসেল করে থাকি। আমাদের কাছে কেউ খুচরার জন্য কেউ ফোন করবেন না। আসবে কাস্টমার আইসা দেখে শুনে বুঝা মাল নিবে। মাদার হোলসেলার আমাদের থেকে উৎপাদিত এটা মালটা হয়, আমরা সারা নবাবপুরে পাইকারি দিই, নবাবপুর থেকে ডিস্ট্রিক্ট লেভেলে যায়। অলরেডি তৈরি করতেছে এই যে ভাই, কিন্তু অলরেডি এখানে ফিটিং করতেছে। আসলে পাতিটা কি বুঝাইছে, এই যে এটার মাধ্যমে যে পানিটা গরম হয় ওই সিস্টেমটা, ঠিক আছে। এটা গ্রাহককে ঠকানোর জন্য এরা এই 2 নম্বরী বাটপারিগুলা করে। তাদের কাছে বিনিয়োজিত রিকোয়েস্ট থাকবে আপনারা কেউ 2 নম্বরী করবেন না। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম একটি নতুন ভিডিও আপনাদের মাঝে। আমি আবারও চলে আসলাম ঢাকা নবপুরে। এখানে কিন্তু অসংখ্য পরিমাণে আসলে ইলেকট্রিক জগগুলো দেখা যাচ্ছে। আসলে এই ধরনের জগগুলো কি কি কাজে লাগে, কিভাবে তৈরি হয়, বা কি কোথা থেকে আসে, বা কোথা থেকে পাবেন আপনারা সব সম্পূর্ণ আজকে ডিটেলস কথা বলবো। আর এইসবে যিনি আছে মালিক মোহাম্মদ মারু ভাই। মারু ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? ভাই ভালো আছি। মন খারাপ কেন ভাই? মন খারাপ না ভাই, একটু পেরেশানিতে আছে, কাজের পেরেশানিতে আছেন। জি জি অবশ্যই। এখন ভাই আপনাকে যে জন্য ডাকলাম রুবেল ভাই, আসলে অ্যাকচুয়ালি আমরা তো অনেক চাপে আছি কাজে। ইনশাআল্লাহ যে জিনিসটা না বুঝালি না, আর কাজের চাপটা কোথা থেকে আসলো সেটা তো বলতে হবে নাকি? অবশ্যই। আর নাহলে বেকারত্ব যারা আছেন, যারা মার্কেটিং করবেন, এবং সারা বাংলাদেশে যারা বেকারত্ব বা একটা মাল নিয়ে হয়তো বা দেখা গেলো তারা ইনকাম সোর্সের একটা রাস্তা হবে, কই থেকে হবে না বললামই। এখন বিষয়টা হলো আমাদের একটা হিটার জগ, এটা একটা লং সময়, অর্থাৎ এখন বর্তমানে সিজন, সামনে একটা ব্যাপক সময়ের সিজন আছে। এখন এই সিজনটা চলতেছে। আমাদের হিটার জগটা এটা হলো 2.5 লিটার একটা পানি হিটার জগ। আর এরপর আমাদের কাছে একটা আছে আপনার আরএফএল না, এটা চ্যাপ্টার মডেলের মাল। এই একটা আছে কোয়ালিটি ফুল মাল। আর আমাদের কাছে এই একটা আছে আপনার এই 1 লিটার থেকে বেশি পানি আসবে। এখন লিটারগুলো আমি কেন বলতেছি, আমাদের কাছে 2 লিটার, 2.5 লিটার, 1 লিটার, 1.5 লিটার, ঠিক আছে, 3.5 লিটার পর্যন্ত আছে। এখন লিটারটা কিন্তু আপনার লিটারের উপরে রেটটা ডিফেন্স করে না। আচ্ছা, আমার কিছু কাস্টমার আছে ভাই ব্রাদার, এদেরকে আমার বোঝানো এবং আপনার ভিডিওর মাধ্যমে যেন সারা বাংলাদেশে বোঝে, এটা চিনে। এবং আমি প্রত্যেকটা ভিডিও যাদের দেবো প্রত্যেকের এই জিনিসটা আমি একটু পরিষ্কার করে বলে দিব। আচ্ছা, লিটারের উপরে কিন্তু আপনার রেট হয় না। আচ্ছা, রেটটা হয় কিসের উপরে ভাই? একটু বলি আপনাকে। রেটটা হয় হলো এই তারটার উপরে, তারের উপরে। হ্যাঁ, আপনি যদি এটা তামার তার দেন, দেখছেন তামার তার দেন, এটা যেমন আমরা 40-76 তার দিছি, 40-76, এক একটা পাশে 40টা করে গ্যাস। আচ্ছা, হ্যাঁ, মোটা গ্যাস। এই গ্যাসের মাল যদি দেন, আর পিভিসিটা যদি 1 নম্বর থাকে, আচ্ছা, মানে এই পাউডারটা যেটা পিভিসি বলি আমরা, এই পিভিসিটা যদি 1 নম্বর হয় তাইলে কিন্তু রেটটা লিটারে ডিফারেন্স হয়। যেমন 1 লিটার একটা জগ আপনার 60 টাকা হইতে পারে, 1 লিটার জগ একটা 150 টাকা হইতে পারে। 150 টাকার মালটার ভিতরে পাউডারটা থাকবে 1 নম্বর এবং তারটা থাকবে 1 নম্বর। আর যেটা আমরা 60 টাকার কথা বলছি, সেটা আপনার অনেক সময় দেখা গেলো আপনার ওই পানিতে গন্ধ করবে ভাই। নর্মাল তার, অ্যালুমিনিয়ামের ভিতরে পাত্তি, এরকম অ্যাভেলেবেল 2 নম্বর আছে মার্কেটে, ব্যাপকভাবে ছড়াই গেছে। আপনার এই যে এই মালটা একটা নকল মাল বের হয়েছে, নকল থেকে সবাই সাবধানে থাকবেন। এরকম একটা মাল আমাদের 2 লিটার নকল হয়েছে, নকল বাজারে চলতেছে। ভিতরে অ্যালুমিনিয়াম দিয়ে, অ্যালুমিনিয়ামের তার দিয়ে তারা নকল বাজারজাত করতেছে। খুব সাবধান থাকবেন সবাই। আসলে আমরা তো যারা আসলে চিনবোটা কিভাবে আমাদের একটু বুঝিয়ে বলবেন। চিনবো এটা হলো নকল মাল যেটা, সেটা তারা ধরলেই বুঝতে পারবে। জিজ্ঞাসা করবে যে এটা তারটা কত 76, তারটা ভিতরে যে পাতিটা আছে যেটা পানি গরম করবে, এটা অ্যালুমিনিয়াম কি না। এবং অনেকের আছে পানিটা চুয়ায়। আচ্ছা, এই পানিটা চুয়ায় ভাই, আমরা লিক করে আর কি, লিক করে অনেকে অ্যাকুরেট ফিটিং করতে পারে না। যেমন 2 নম্বর যারা অসাধু ব্যবসায়ী তাদেরকে রিকোয়েস্ট থাকবে ভাই আপনারা কারো মাল নকল করবেন না, আর কারো মাল 2 নম্বরই করবেন না। আর আপনি তো সরাসরি ফ্যাক্টরি একজন মালিক। আমাদের নিজস্ব উৎপাদনকারী, মালিক আল্লাহ, নিজস্ব উৎপাদনকারী, ঠিক আছে। এবং আপনি নিজেই ফিটিং করতে আমাদের আমরা মাদার হোলসেলার একদম। আচ্ছা, একদম আমাদের ডাইসের মাল আমরা নিজস্ব উৎপাদনকারী, সারা বাংলাদেশে পাইকারি হোলসেল করে থাকি। আমাদের কাছে কেউ খুচরার জন্য কেউ ফোন করবেন না। আর আমি একটা কথা বলা, সেটা হলো ভাই পাইকারি আমরা সারা বাংলাদেশে দিয়ে থাকি। যারা পাইকারি নেবেন, ডিলার নেবেন, এসকেডি নেবেন, তারা যোগাযোগ করবেন আমাদের সাথে। পাইকারি, কোনো খুচরা না। আচ্ছা, হ্যাঁ। আর যারা ডাইস নকল করেন, যারা নাম নকল করেন, সাবধান ভাই, আপনারা কেউ মাল নকল করবেন না, কেউ ডাইস নকল করবেন না। 2 নম্বর, 9 নম্বর, 6 নম্বর এই তার দিয়া, 6 নম্বর পাত্তি দিয়ে কেউ মাল বানাইবেন না, প্রোডাকশন করবেন না। কাস্টমাররা, সাধারণ জনগণরা, সাধারণ গ্রাহকরা ধোঁকা দিবেন না, এটা আপনাদের কাছে বিনীত রিকোয়েস্ট থাকবে। আচ্ছা, আর ভাই আরেকটা বিষয় হলো, ভিডিওতে কথা বললে তো অনেক বলা যায়, চাপাবাজি করলে অনেক বলা যায় ভাই। চাপাবাজির কোনো সিস্টেম আমাদের এখানে নাই। আমাদের এখানে আসবে কাস্টমার আইসা দেখে শুনে বুঝা মাল নিবে। ঠিক আছে, আমাদের ওখানে ওই সিস্টেম নাই যে চাপা পিড়ে আমি মাল দিয়ে দিব, যার লাগবে নিবেন,
যার ভালো লাগবে না সে নেবেন না। আর আমাদের এই মালটা আমরা সারা বাংলাদেশে পাইকারি হোলসেল করে থাকি। আমাদের ডাইস আমরা মাদার হোলসেলার, আমাদের থেকে উৎপাদিত এটা মালটা হয়, আমরা সারা নবাবপুরে পাইকারি দিই, নবাবপুর থেকে ডিস্ট্রিক্ট লেভেলে যায়। এখন এই ভিডিওর মাধ্যমে আমি ডিস্ট্রিক্ট লেভেলেও দিতে চাচ্ছি। যারা হাজার হাজার পিস মাল ক্রয় করেন, সংগ্রহ করেন, তারা আমার কাছ থেকে মালটা নিতে পারেন। বুঝতে পেরেছি। মানে আপনি যে তৈরি করতেছেন এটা কিন্তু যেখানে ভাই কিন্তু অলরেডি তৈরি করতেছে, এই যে ভাই কিন্তু অলরেডি এখানে ফিটিং করতেছে। এখন আমি বলি যে পাতিটা আমরা দিচ্ছি, যেটার মাধ্যমে পানিটা গরম হয়, যেটা কথা আমি বলছি, কাস্টমার বলতে পারে যে এটা আসলে পাতিটা কি বুঝাইছে। এই যে এটার মাধ্যমে যে পানিটা গরম হয় ওই সিস্টেমটা, ঠিক আছে। এটা অনেকে অ্যালুমিনিয়াম দেয়, আমরা এসএস দিচ্ছি। হ্যাঁ, অনেকে অ্যালুমিনিয়াম দেয়, এবং এখানে যে তারটা আছে এই তারটা লো কোয়ালিটির দেয়। রেট কম্পিটিশন করার জন্য, ডাইস নকল করে বাজারে 2 নম্বরই করার জন্য, তারা এটা গ্রাহককে ঠকানোর জন্য এরা এই 2 নম্বরই বাটপারিগুলা করে। তাদের কাছে বিনিয়োগিত রিকোয়েস্ট থাকবে, আপনারা কেউ 2 নম্বরই করবেন না। যার জ্ঞান দিয়া বুদ্ধি দিয়া ভালো জিনিস গ্রাহকের হাতে উঠান। আচ্ছা মারুফ ভাই, একটু প্রাইসটা কি আসলে বলা যায়? অনেকে আসলে প্রাইসটা অনেকে জানতে চায়। আমি প্রাইসের ক্ষেত্রে পরে আসি। এরপর আমাদের যে জগটা ভাই, বুঝছেন, আমাদের প্রত্যেকটা জগের ভিতরে দেখেন সেফটি আছে, দেখছেন ভিতরে একটা জালি সিস্টেম সেফটি আছে। হ্যাঁ, এই যে জালি সিস্টেম সেফটি আছে। 2.5 লিটার, এটা আমাদের নতুন মাল। এটা আমাদের নতুন মাল, খুবই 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 কম রেটের ভিতরে পাবেন। যারা হোলসেল ব্যাপকভাবে পাইকারি নেবেন এবং ব্যাপক কাস্টমার আমার দরকার, ব্যাপক যারা বেশি কোয়ান্টিটি নেওয়ার কাস্টমার আমার দরকার, কেউ কোনো খুচরা কাস্টমার আমাকে ফোন করবেন না। এখনই যারা নেবে তারা কমে পাবে। হ্যাঁ, কমে পাবেন, ব্যাপকভাবে আমার কাছে হোলসেল পাবেন, কম পাবেন ইনশাআল্লাহ। ভালো জিনিস কম রেটের ভিতরে পাবেন। জিনিস ভালো, রেট কম, রিপ্লেস আছে, গ্যারান্টি আছে। রিপ্লেস আছে, গ্যারান্টি আছে। কিরকম গ্যারান্টিটা? গ্যারান্টিটা হলো তারটা গ্যারান্টি। লো কোয়ালিটি তারের ব্যাপারে সতর্ক করছিলাম। লো কোয়ালিটি তার দিলে এই জগ বাস্ট হইবে, জগ গরম হয়ে বাস্ট হবে। এগুলা লো কোয়ালিটি তার না। আরেকটা বিষয় আমি বলে দেই, যেমন আমরা যে পিভিসিটা দিচ্ছি, ক্যামেরাটা ধরেন, এই যে দেখেন পিভিসিটা দেখেন, 1 নম্বর, এটা স্প্রিং করে দেখেন। হ্যাঁ, 2 নম্বর কোম্পানিকে পিভিসিটা আজ করে ফাইটে দেবো। আচ্ছা, মানে স্প্রিং 1 নম্বর, এই যে 1 নম্বর পিভিসি দিছে। আচ্ছা, দেখেন 1 নম্বর পিভিসি দিছি, ফাটার কোনো চান্স নেই। না, এগুলো ফাটবে না। এই যে 1 নম্বর, হ্যাঁ, এটা ভিতরে আমাদের মালের ভিতরে সেফটি আছে, সেফটি সিস্টেম। এই দেখেন মালের কোয়ালিটি, ফিনিশিং, ঠিক আছে। এরপর আমাদের কাছে এই ছোট মাল কেউ নিতে চাইলে তাও পারবেন। এরপর এটা আছে, নিতে চাইলে তাও পারবেন। এখন অনেক সময় অনেক কাস্টমার বলে যে ভাই জগ তো একই রেট, আবার কম বেশি কেন হয়, বলে না? হ্যাঁ, অবশ্যই বলে। এই বিষয় হলো জানার আছে, সেটা জানার হলো ভাই আপনার মাল যেটা নেবেন সেটার কোয়ালিটি মালটা আগে খোঁজেন। এই তারটা যে বানাইছে তারটা করে 1 নম্বর আছে কিনা, তামা আছে কিনা, গ্যাসের পরিমাণ কি আছে, এবং ভিতরে যে তামাটা পাতিটা যেটা গরম হবে সেটা কি অ্যালুমিনিয়াম দিছে নাকি আপনার এসএস দিছে, বুঝতে পেরেছি, সেটার বিষয়টা দেখেন। এরপর আপনারা যাচাই বাছাই করেন। কারণ কেন, একটা জগ যদি আপনার 30 টাকা তার লাগায়, কোয়ালিটি মাল হয় মোটামুটি, 10 টাকা তার লাগালে কিন্তু সেই কোয়ালিটিটা হইলো না। হইলো ভাই, 20 টাকা ডিফারেন্স হয়ে গেল না? তখন ওই ক্ষেত্রে 20 টাকার মাল ম্যাটেরিয়ালস কিন্তু তার থেকে কমায় দেয়। তখন এটা কিন্তু তার গরম হয়ে জগ সহ পুড়িয়ে যায়। আচ্ছা, অনেকে আবার কথা বলে যে আসলে ভাই জগ দিয়ে পানি যে গরম দেয়, এটা খাওয়াটা কি আসলে ঠিক কিনা? এখন এটার বিষয়ে আমি আপনাকে বলি ভাই, আমাদের যে জগটা আছে, আপনি যে কথাটা বলছেন, আমরা এরকম ভাবে যে গন্ধ কয় বা ওরকম মাল আমরা প্রসেসিং করি না। আমরা কিন্তু এই জগটা আমরা যে তখন থেকে তৈরি করছি, হয়তো 15-16 বছর হয়েছে, আমরা কিন্তু এটা ওরকম ভাবে রিসার্চ করছি যে এটা পানি গন্ধ কবে কিনা, পানিটা কালো হবে কিনা, পানিটা থেকে নোংরা একটা ব্যাকটেরিয়া আসবে কিনা। মানে আপনি 1 নম্বর পিভিসি যেটা দিয়ে সেটা দিয়ে তৈরি করেন, পিভিসি দিয়ে বানাইছে, এটা 1 নম্বর পিভিসি মাল, ঠিক আছে। এটা হলো 1 নম্বর পিভিসি মাল, গেলে বুঝতে পারবে যে আমার এই পিভিসি এর কি 1 নম্বর পিভিসির মাল, ঠিক আছে। আর এটা খুবই কোয়ালিটিফুল মাল, আর লো কোয়ালিটির মাল না, যেগুলো কালারিং বা যেগুলো নকলকৃত যারা আছেন, নকল অসাধু ভাইরা যারা যে নকল মালটা প্রোডাকশনে, আমরা কিন্তু নকল কোনো মাল আমরা নকল পছন্দ করি না, এবং নকল মাল আমরা কিন্তু বানাই না। যদি কারো প্রয়োজন হয়, প্রযোজ্য হয়, আমাদের সাথে ব্যবসা করবেন, আমাদের কাছ থেকে মাল নেবেন। চাপাবাজি করে তো আর ব্যবসা হয় না ভাই, আমরা সারা বাংলাদেশের হোলসেল করে থাকি। যদি লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। আচ্ছা, কালারিং কি আপনাদের একটাই হয়? মানে কালার আমাদের কাছে 8টা মডেল আছে, সব তো আর আমি ক্যামেরা দেখানো সম্ভব না ভাই। আমি প্রথমেই বলছি ভিডিও ছোট হবে, কারণ বড় ভিডিও হলে অনেকে দেখে না ভাই। তো আমরা সাধারণ কাস্টমার যারা আছেন, যারা পাইকারি হোলসেল করে থাকেন, ডিস্ট্রিক্ট লেভেলে যারা হাজার হাজার মাল নিয়ে থাকেন, তাদের কাছে একটা আমার যে মেসেজটা দাও আপনার ভিডিওর মাধ্যমে, সেটা হলো আপনারা আসেন, আমার এখানে আইসা দেখে শুনে বুঝা মাল নেন। তবে ইনশাল্লাহ একবার ব্যবসা হলে বারেবার হবে, ইনশাল্লাহ বারেবার হবে। সর্বনিম্ন কত পিস অর্ডার করতে হবে যেই অর্ডার করবে? আলোচনা সাপেক্ষে। আচ্ছা, আলোচনা স্ক্রিনে থাকা নাম্বারে আমার নাম্বারটা থাকবে, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার থাকবে ওই নাম্বারটার ভিতরে। আলোচনা সাপেক্ষে কে কত পিস দিবে সেটা। কিন্তু সবচেয়ে বড় বিষয় হলো আমরা খুচরা সেল করি না ভাই। আচ্ছা, আমাদের কাছে আর প্রাইসের দিক দিয়ে তো প্রাইসটা যদি প্রাইসটা একদম সীমিত রেটের ভিতরে পাবে। মানে আসলে মানে রেটটা কেন বলতে চাচ্ছি না, রেটটা বললে যারা পাইকারি আমার থেকে নিবে এরা ক্ষতিগ্রস্ত হবে, ব্যবসায় ক্ষতি হবে। হ্যাঁ, ওনাদের হবে, আমার না, ওনাদের ব্যবসায় ক্ষতিগ্রস্ত হবে। এজন্য আমি কোনো মালের রেট দেই না। অনেকে আবার প্রশ্ন করে যে আসলে ভাই উনি রেটটা বললো না, কোনো গোমর আছে কিনা। মানে প্রশ্ন করলে আমার হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার নাম্বার তো আপনাদের স্ক্রিনে থাকা নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে আমি এটা বলে দেব। কিন্তু খুচরা কোনো সেল আমরা করি না ভাই। আমরা হলো সব হোলসেল পাইকারি করে থাকি। আমাদের থেকে নিয়ে
এই ডিস্ট্রিক্ট লেভেলে যারা আছেন ডিস্ট্রিক্টে মাল আপনারা মার্কেটিং করতে পারবেন। আসলে দেখেন উনি কিন্তু এখানে কার্টন পুরো কিন্তু কার্টন ভরপুর করে কিন্তু এখানে তো ফিটিং করতেছে, দেখতেছেন যা কিছু আছে আপনাদের চোখের সামনে। কিন্তু ওনাদের গোডাউনটা আমি আরেকবার দেখাচ্ছি, ওনাদের গোডাউন কিন্তু ওখানে একটা বিশাল, আর এই যে এখানেও কিন্তু তৈরি করতেছে। এই যে দেখেন এইটা কিন্তু আসলে দেখেন ওনারা সরাসরি কিন্তু ইম্পোর্টার, আর উনি কিন্তু নিজেই তৈরি করে থাকে। মারুফ ভাই কিন্তু আসলে মুখে যা বলে তা কিন্তু কাজেও তা দেখায়, কারণ দেখেন কার্টন ভরপুর কিন্তু উনি কিন্তু তৈরি করতেছে, দেখতেছেন। পাশাপাশি কিন্তু আপনারা চাইলে কিন্তু ফ্যান নিতে পারবেন, এখানে কিন্তু সোলারের অসংখ্য ফ্যানগুলো রয়েছে, উনি কিন্তু নিজেই তৈরি করে থাকে, দেখতেছেন আপনারা। এটা ওনাদের মাত্র একটা গোডাউন বললেই চলে, আর ওনাদের যেখানে ফ্যাক্টরি সেই ফ্যাক্টরিটা কিন্তু অনেক বড়। ভাই আরেকটা বিষয় বলা, যেটা হলো আমাদের কোনো কিন্তু শোরুম নাই। আচ্ছা, আমাদের কোনো শোরুম নাই, আমাদের নিচে কোনো দোকান নাই। আচ্ছা, আমরা অটো মেশিনে মাল তৈরি করি, আমাদের নিজস্ব উৎপাদন এবং উৎপাদিত আমরা এই পাউডার দিয়ে সরাসরি মাল আমরা এখানে গোডাউনে মাল নিয়ে আসি, এই গোডাউন থেকে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে দিই। ঠিক আছে, যাদের লাগে আমাদের কাছে 1000 পিস 100 পিস বা আপনার যত হাজার লাগে আমরা এটা আপনাদেরকে খেজমত করার জন্য প্রস্তুত আছি ইনশাল্লাহ। তবে ইনশাল্লাহ আশা করি আমাদের সাথে ব্যবসা করে মজা পাবেন, রেট কম পাবেন, ভালো জিনিস পাবেন, কোয়ালিটি ফুল পাবেন। দুঃখের সুখের কথাও আমার সাথে শেয়ার করতে পারবেন, কিন্তু ভাই কেউ খুচরা আমাকে ফোন করবেন না। 2 নম্বর হলো নকল করেন যারা তাদের সাবধান। আপনারা ভালো একটা জগ, যে জগটা ইলেকট্রিক, এটা ভালো একটা জগ বানান, এই জগটা দেওয়ার জন্য একটা মানুষ ব্যবহার করিয়া যেন একটা সিজন অন্তত ব্যবহার করতে পারে। এটা নকল ভাইদের কাছে একটা আবেদন, আপনারা একজনের ডাইস একজনের নকল করেন না ভাই, বিনীত রিকোয়েস্ট। আপনারা ভালো জিনিস তৈরি করেন, ভালো জিনিস দেন। আর আমার যে জগটা এটার মানে কাজ কি, পানি খাওয়া এবং এই বিষয় আছে, এটার ভিতরে কিন্তু ডিম সিদ্ধ করতে পারবে, দুধ গরম করতে পারবে, এবং আপনার এটার ভিতরে এই পানি গরম করে চা বানাতে পারবে। পানি গরম করে চা বানাতে, এবং এই সামনে একটা ব্যাপক যে সিজনটার কথা বলছি শীতের, এই শীতে কিন্তু এই জগ দিয়ে পানি গরম করে উজু করতে পারবে। মাশাআল্লাহ মানে আর শীতে কিন্তু দামটা বেড়ে যাবে, এখনই যারা নেওয়ার এখানে কিন্তু একটু কম প্রাইসটা। হ্যাঁ, কম প্রাইস আছে যাদের, মানে এরা সব সময় কম প্রাইস থাকবে। আচ্ছা, আমার কাছে অতটা বাড়বে না, যেহেতু আমার কাছ থেকে 3 হাত হইলে বাড়বে, আচ্ছা 2 হাত হইলে বাড়বে, কিন্তু আমার কাছে এখন আপাতত অতটা বাড়বে না। আচ্ছা, আমার কাছে সর্বস্ত্র যদি বাড়ে তাহলে এক পিস মালে 5 টাকা বাড়তে পারে, 5 টাকা বাড়তে পারে। আইডিয়া দিয়ে দিল ভাই, কিন্তু আসলে কত টাকা বাড়তে পারে আহামরি কিছু বাড়বে না, যেহেতু নিজে ইম্পোর্ট করে, নিজেই ফ্যাক্টরি মালিক, সেও তো আর বাড়ার কোনো চান্স নেই। আর যা সারা বাংলাদেশের কন্ডিশনের ব্যবস্থা তো আছে, কন্ডিশন ব্যবস্থা আছে ইনশাআল্লাহ। কন্ডিশনটা আমরা আলোচনা সাপেক্ষে দিব, অনেকে কন্ডিশনে মাল চালে উঠায় নেয় না। আচ্ছা, হ্যাঁ, এটা আমরা আলোচনা সাপেক্ষে দিব কন্ডিশনটা কিভাবে। তবে আমি ডিস্ট্রিক্ট লেভেল ভাইদের প্রতি সবচেয়ে বেশি আমন্ত্রণ জানাচ্ছি যে আমার ফ্যাক্টরিটা একটু, কারখানাটা, আমার গোডাউনটা একটু ভিজিট করে গেলে ভালো হয়। আচ্ছা, গোডাউনে ভিজিট করে গেলে ভালো হয়, কারণ আমরা আমাদের নিচে কোনো শোরুম নাই যে আমরা এই শোরুম থেকে বাজারে বাড়ি করে মাল বিক্রি করবো। আসলে যেমন সারা নবপুর, সারা বাংলাদেশ আমাদের থেকে টুকটাক করে কম বেশি মাল যায়। আসলে কিভাবে আসতে হবে আপনার এখানে? আমার এখানে আসার ঠিকানা হলো নবাবপুর বিসিসি রোড, ঢাকা নবাবপুর বিসিসি রোড আইসা আমাকে ফোন করলে হবে। ঢাকা নাম্বার তো দেওয়াই থাকবে, স্ক্রিনে থাকা নাম্বার থাকবে, কারণ যেহেতু আমার গোডাউন, আমার শোরুম নেই। আচ্ছা, ঢাকা নবাবপুর বিসিসি রোড আসলে আমি বলে দেবো গোডাউনের লোকেশনটা। আচ্ছা, হ্যাঁ। আর একটা ব্যাপার হলো ভাই, যেহেতু আমি বলুন না যে আমি অমুক শামুক খেয়ে আনা, আমি যা আলহামদুলিল্লাহ টুকটাক করে যেভাবে বিক্রি করি আলহামদুলিল্লাহ ভাই ওভাবেই। কিন্তু আমি একটা মেসেজ আপনার মাধ্যমে দিতে চাচ্ছি যে উৎপাদনকারী, উৎপাদনটা যেখান থেকে হয়, যে খেতে আপনার বীজ বুনলে আপনার চারাটা হয়, সেই চারাটাই আমি এই জায়গাটা। আপনারা আইসেন, আপনাদের রেটে বললে আপনারা মাল নিয়েন। নকল থেকে সাবধান, 2 নম্বর থেকে সাবধান। আচ্ছা, তাহলে আজকের জন্য বিদায় নিতে চাই। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।